প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি ভ্লগার অরিন। পরোটা তো অনেক খেয়েছেন, এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে দেখুন। খেতে এতটাই বেশি মজার হয় যে এই পরোটা একবার বানালে আর কোনো পরোটাই খেতে মন চাইবে না। তৈরি করার প্রসেসও খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরোটা তৈরি করার জন্য এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখন প্রথমে লবণ আর ময়দা খুব ভালো করে একত্রে মিশিয়ে নিব। তো ময়দার সঙ্গে লবণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর ময়দার সঙ্গে তেলটিকে খুব ভালো করে একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে যখন দেখবেন এটাকে হাতের মধ্যে নিলে খুব সহজে এরকম মুট করা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে নিব। তবে পানি এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, তাহলে ডোটি পারফেক্ট হবে। তো এখন একটু সময় নিয়ে অল্প অল্প করে পানি দিব, এটাকে খুব ভালো করে মেখে নিব। মেখে একটি সফট ডো তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে একটি গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর এর উপর থেকে অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছে প্রায় 10 মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপর আমি এখানে আরও একটি বোল নিয়েছি, আর এখানে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে 2টা ডিম ভেঙে নিচ্ছি। এরপর ডিমগুলোকে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে ডিমগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটিকে উঠিয়ে নিলাম। এরপর ডোটিকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছে। ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এই ডোটিকে 6টি ভাগে ভাগ করে নিচ্ছি। তো ডোগুলোকে 6টি ভাগে ভাগ করে নেওয়ার পর এখন আমি এখান থেকে একটি একটি করে ডো নিব। এরপর উপরে স্কিনটাকে এভাবে স্মুথ করে দিব। তো 6টি ডো আমি এভাবে তৈরি করে নিব। তো এখন আমাদের সবগুলো ডো রেডি হয়ে গেছে। এখন বাকি ডোগুলোকে ঢেকে রেখে আমি একটি ডো নিয়ে নিলাম। এরপর একটি বোর্ডের উপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে এখন এটাকে বেলে নিব। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে যথেষ্ট পাতলা করে বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আমরা যেরকম পরোটা খাই ওরকম মোটা রাখতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে বেলে নেওয়ার পর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে পুরো রুটিতে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছে। এরপর আমি এখানে প্রায় হাফ চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে লাগিয়ে নিচ্ছে চারপাশে। এরপর আমি এটার একটা সাইড এভাবে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছে, আর খুব চেপে চেপে এটাকে করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছে। তো ব্যাস হয়ে গেছে। এখন এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। তো সেমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব।
তো বানিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু বেলতে যাবেন না, একটু রেস্টে রেখে দিবেন। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেটাকে সবার প্রথমে বানিয়েছিলাম ওটাকে বেলে নিচ্ছে। বেলার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে মোটা করে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে বেলে নিয়েছি। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। তো সবগুলো পরোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরোটাগুলোকে ভেজে নিব। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর প্যানটিকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে এখন এপাশ ওপাশ করে দুই পাশ খুব ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে। দুই পাশ ভালো করে সেঁকে নেওয়ার পর এখন আমি এর মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নিব। এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি মাঝখানে একটু ছিদ্র করে এর মধ্যে ডিমের মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবারও ভালো করে এপাশ ওপাশ কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। তো এখন ভাজা হয়ে গেছে, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি বাকি পরোটাগুলো বানিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পরোটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে চেপে চেপে ধরলেই দেখা যাবে পরোটাটি খুব ভালোভাবে ফুলে যাবে। এখন তেল দিয়ে আবারও এটাকে ভেজে নিব। এরপর মাঝখানে এভাবে ডিম দিয়ে দিচ্ছে। ব্যাস তৈরি হয়ে গেল আর একটি পরোটার শেপ। এখন এটাকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছে। তো এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে উঠিয়ে নিচ্ছে। এই পর্যায়ে আমাদের সবগুলো পরোটা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এইরকমই আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।